হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। রয়েছি চমৎকার একটা মাঠে, আর এখানে কিন্তু আমি দেখে ফেলেছি একটা বাইসাইকেল ভেহিকেলকে। ওয়াও গাইস, দেখো এটা কিন্তু একেবারে রিয়েলিস্টিক দেখতে, একটা বাইসাইকেলের মতোই মনে হচ্ছে। বেশ কয়েকটা কালার কম্বিনেশনে গড়া, একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা শিবা টয় বাইসাইকেল। আর এটাকে কিন্তু নিয়ে নিচ্ছি আজকের কালেক্টিং বাস্কেটে। তো এটাকে রাখার পরেই কিন্তু আমি দেখে ফেলেছি একটা অ্যানিমেল ক্যারিয়ার ট্রাককে। ওয়াও গাইস, দেখো এটা কিন্তু একেবারে রিয়েলিস্টিক দেখতে, 6 চাকার একটা অ্যানিমেল ক্যারিয়ার ট্রাক, যা রয়েছে ইয়েলো এবং পিঙ্কের চমৎকার একটা কম্বিনেশন। আর এর গায়েও কিন্তু রয়েছে অনেকগুলো স্টিকার, সব মিলিয়ে দারুণ অ্যাট্রাকটিভ লুকের একটা ভেহিকেল, একটা অ্যানিমেল ক্যারিয়ার ট্রাককে নিয়ে নিচ্ছি বাস্কেটের মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে একটা ইয়ামাহা কোম্পানির ডট মোটর বাইক, আর এটা কিন্তু বেশ পপুলার একটা ভেহিকেল। এর চাকাগুলো দেখো রেড হোয়াইট কম্বিনেশনে বেশ আকর্ষণীয় দেখা যাচ্ছে। এক কথায় অসাধারণ ইমপ্রেসিভ লুকের একটা ইয়ামাহা ডট মোটর বাইক। বিভিন্ন রেসে কিন্তু আমরা এই ধরনের বাইক দেখতে পাই। তো এটাকে রাখার পরে আমি দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে একটা ইলেকট্রিক্যাল টয় অটো রিক্সা, পুরোপুরি হলুদ রঙের একটা ভেহিকেল। বন্ধুরা, বেশ কিছু স্টিকারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ভেহিকেলটার গায়ে। একটা 3 হুইলার ভেহিকেল, দেশি টয় টয় ইলেকট্রিক অটো রিক্সা। তো এটাকে রাখলাম আর দেখবো এরপরে কি রয়েছে। ওয়াও গাইস, এখানে কিন্তু রয়েছে একটা কনস্ট্রাকশন টয় ভেহিকেল, একটা 6 চাকার ডাম্প ট্রাক। এটাকে তোমরা স্যান্ড ক্যারিয়ারও বলতে পারো। পুরোপুরি হলুদ রঙের একটা মজবুত ধরনের পাওয়ারফুল টয় মেশিন। আর এটা হচ্ছে এই ভেহিকেলটার নাম্বার প্লেট। দারুণ একটা স্যান্ড ক্যারিয়ার ট্রাক আমি কিন্তু খুঁজে পেয়েছি। তো এটাকে রাখছি আমার বাস্কেটের মধ্যে আর দেখবো কি রয়েছে। ওয়াও গাইস, এখানেও কিন্তু রয়েছে একটা 2-in-1 ভেহিকেল। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন টয় মেশিন, যার সামনের দিকে রয়েছে একটা বুলডোজার পার্ট আর উপরের দিকে রয়েছে একটা ড্রিল পার্ট। বেশ কালারফুল প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা 2-in-1 ভেহিকেল, একটা ট্রাক ভেহিকেল, কনস্ট্রাকশন টয় বুলডোজার উইথ ড্রিল ট্রাক। তো এটাকে নিয়ে নিচ্ছি আর দেখবো এরপরে কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু পড়ে রয়েছে একটা দেশি ভেহিকেল, একটা পায়ে চালিত রিক্সা। বেশ পপুলার একটা ভেহিকেল, ইন্ডিয়া এবং বাংলাদেশে বেশ পপুলার এই ভেহিকেলটা, পায়ে চালিত একটা রিক্সা। আর এটা কিন্তু পুরোপুরি পিঙ্ক কালারের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা ভেহিকেল। আর এই ভেহিকেলটার গায়ে রয়েছে বেশ কিছু স্টিকার। তো এটাকে রাখবো, দেন কিন্তু আমি খুঁজে দেখবো আর কি রয়েছে। গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে একটা বিশাল সাইজের ভেহিকেল টয়। আর এটা হচ্ছে একটা টয় বাইসাইকেল, কালারফুল প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা কালারফুল ভেহিকেল, একটা শিবা টয় বাইসাইকেল। এর হ্যান্ডেল বারটাকে দেখো, এর প্যাডেলগুলোকে দেখো, বেশ চমৎকার ভাবে তৈরি হয়েছে এই টয় সাইকেলটা। তো এটাকেও নিয়ে নিচ্ছি, দেন কিন্তু দেখবো আর কি রয়েছে। আর গাইস, আমি কিন্তু দেখে ফেলেছি একটা বিচ মোটর বাইককে। ওয়াও গাইস, এটা হচ্ছে একটা কোয়াড মোটর বাইক। এর চাকাগুলো দেখো, একেবারে রিয়েলিস্টিক একটা শেপ দেওয়া হয়েছে এই কালারফুল কোয়াড মোটর বাইকের মধ্যে। তো এটাকে রাখছি, দেন কিন্তু আমি দেখে ফেলেছি আরও একটা ভেহিকেল টয়কে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা ডট মোটর বাইক, একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা 4 চাকার ভেহিকেল। আর এখানে কিন্তু 2টা চাকা দেওয়া রয়েছে এই ভেহিকেলটাকে ব্যালেন্স করার জন্য। বেশ মজবুত ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি করা একটা রিয়েলিস্টিক ডট মোটর বাইককে রেখে এবার আমি খুঁজে দেখবো আর কিছু রয়েছে কিনা। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে একটা পুলিশ ভেহিকেল। আর বন্ধুরা, এটাই হচ্ছে আজকে শেষ একটা ভেহিকেল, একটা টয় পুলিশ কার, 4 চাকার একটা সিডান টয় পুলিশ কার। আর এর গায়ে রয়েছে অনেকগুলো পুলিশ স্টিকার, উপরের দিকে রয়েছে লাল নীল সাইরেন বাতি। সব মিলে দারুণ ইমপ্রেসিভ লুকের একটা পুলিশ ভেহিকেল। তো এটাকে রাখছি, আর এবার কিন্তু আমি তোমাকে শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি যে কি কি ভেহিকেল আজকে আমি কালেক্ট করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি। তো এর মধ্যে শেষের দিকে ছিল একটা পুলিশ ভেহিকেল, একটা পুলিশ কার, রয়েছে একটা কোয়াড মোটর বাইক, এখানে কিন্তু রয়েছে একটা ইয়ামাহা কোম্পানির ডাট মোটর বাইক, রয়েছে আরও একটা ডাট মোটর বাইক, এটা হচ্ছে একটা ইলেকট্রিক্যাল টয় অটো রিক্সা, একটা স্যান্ড ক্যারিয়ার ট্রাক, একটা শিবা বাইসাইকেল, এখানে কিন্তু রয়েছে একটা 6 চাকার অ্যানিমেল ক্যারিয়ার ট্রাক, রয়েছে একটা পায়ে চালিত রিক্সা, 2-in-1 কনস্ট্রাকশন ভেহিকেল, বুলডোজার উইথ ড্রিল। আর এটা হচ্ছে একটা কালারফুল বাইসাইকেল। সো গাইস, এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরও একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।